আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ফুলের শুভেচ্ছা। ভিডিওর মাঝখান দিয়ে যদি ফুলের সুঘ্রাণগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে পারতাম তাহলে মনে হয় আরেকটু বেশি ভালো ফিল করতাম। এখন যেখানে আছি সেটা বলি। আরেকটা কথা বলবো, আমার জন্মস্থান ঢাকা শহর, গ্রামের বাড়ি চাঁদপুর। কিন্তু যদি আমাকে প্রশ্ন করা হয় যে আমার ভালোবাসার শহর কোনটা, যার নৈসর্গিক সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করে যে আমি বারবার এটা দেখার জন্য ছুটে আসি, এক বাক্যে কোনো সেকেন্ড থট ছাড়াই আমি আনসার দিব বাংলাদেশের লন্ডন খ্যাত সিলেট। সিলেটের সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করেছে, এখনো করছে, আমার মনে হয় ইন ফিউচারে করবে। পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছেন এটা আমার বাংলাদেশের সিলেটের পাহাড়। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রিসোর্টের নাম হচ্ছে শুকতারা নেচার রিট্রিট। নামটা যেমন ইউনিক, ওদের আরেকটা ইউনিকনেসের কথা আমি বলি। এই জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে সাঁঝের মায়া। সত্যি সত্যি সন্ধ্যাবেলায় না একটা অন্যরকম পরিবেশ তৈরি হয় যখন সূর্যটা অস্ত যাওয়ার সময় হয়। চারদিকটা কেমন জানি নিস্তব্ধতা শুরু হয়ে যায়, তারপর আস্তে আস্তে করে আলোগুলো নিভে যেতে শুরু করে, অন্ধকারাচ্ছন্ন হওয়া ঠিক আগ মুহূর্তে গোধূলি লগন। নামগুলো যেমন মনকে কাছে টানে, ঠিক তেমনি ভাবেই এই পরিবেশটাও আপনাকে ছুঁয়ে যেতে বাধ্য করবে। দেখেন তো জায়গাটা কি পরিমাণে সুন্দর। এই যে বেঞ্চগুলো রাখা হয়েছে যেখানে বসে বসে আপনারা এই সামনের এই সুন্দর সবুজ প্রকৃতি দু চোখ ভরে উপভোগ করবেন। আর দেখেন ফুলের তো কোনো কমতিই নেই। এই জায়গাটা না দারুণ, কি সুন্দর লতানো গাছগুলো, সাদা সাদা ফুল, পার্পল কালারের ফুল। ওয়াও ওয়াও ওয়াও, পিছনে বারবিকিউ জোন আছে। এদিকে হ্যাঁ, বনফুল আছে। বনো ফুলগুলা যে কি কিউট। এদিকে কিছু তোমার ফুল আছে একটু ডিফারেন্ট টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে কোনো ফুলেরই আমি নাম জানি না, বুনো ফুল হিসেবে এগুলোকে আমাকে সম্বোধন করতে হবে। আর দিস ইজ দ্য বারবিকিউ জোন এরিয়া, যেখানে রাত্রেবেলা ওদের গ্রিল অ্যান্ড কাবাব করা হবে। সাঁঝের মায়া এটা হচ্ছে ওদের সর্বোচ্চ উঁচু জায়গা এই রিসর্টের। রিসর্টটা না খুব ছোট, কিন্তু ওরা হচ্ছে টোটালি 100% ইকো ফ্রেন্ডলি রিসোর্ট। ছোট বলতে পারবো না, এটা মোটামুটি ভালোই। ছোট বলেছি আমি কোন সেন্সে বলি, মানে সিলেটে যেহেতু সবাই জানে যে আরো অনেক টাইপের রিসোর্ট আছে যেগুলো 5 স্টার রিসোর্ট, অনেক বড় বড়। সেই জন্যই আমি বলেছি ওটা কম্পারিজনে। বাট ছোটর মধ্যে যদি আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, এই যে এত সুন্দর বুনো ফুলের সুঘ্রাণ পেতে চান, আর এই পাহাড়ের ভিউ চান, দেখেন তো সবকিছু মিলিয়ে না বুটিক ইকো বেসড রিসর্ট হচ্ছে এটার নাম। আরেকটা বিষয় সেটা হচ্ছে সবকিছুই ওরা বাঁশ এবং কাঠের দ্বারা, ওদের বিল্ডিং স্ট্রাকচার, ওদের ভিতরের ডেকোরেশন সবকিছু ওরা এগুলো দিয়ে করেছে। আরেকটা কথা না মেনশন করলেই নয়, সেটা হচ্ছে আমি যখন ওদের ম্যানেজমেন্টের সাথে কথা বললাম, ওরা আরেকটা বিষয় বললো, সেটা হচ্ছে ওদের যে এমপ্লয়ি রাখা হয় সেটা কিন্তু ওরা একদম লোকাল পিপলদের এমপ্লয়মেন্টেরও ব্যবস্থা রেখেছে। আর যখন আপনি কোনো রিসোর্টে আসবেন তখন মেইনলি আপনি কি খুঁজবেন বলেন তো? ওখানে আপনি রিক্রিয়েশনের জন্য আসবেন, আপনি আপনার প্রিয়জনের সাথে বা ফ্যামিলির সাথে একান্ত সময় কাটানোর জন্য আসবেন। দেখেন তো এরকম একটা রুম, এই পাশের রুমটার নাম হচ্ছে পলাশ, যেখান থেকে সরাসরি ব্যালকনি থেকেই আপনি সামনের এই ভিউটা এনজয় করতে পারবেন। এবং তার নিচেটাই হচ্ছে কামিনী, যেখানে আমরা মিস্টার মিস সালাম স্টে করছি, সেখান থেকেও তো সেম ভিউটাও পাওয়া যায়। তো আমি আসলে কি বলবো আমি জানি না, এত সুন্দর জায়গায় এসে, নতুন জায়গা অবশ্যই আমাদের জন্য, কিন্তু শুকতারা ফার্স্ট টাইম। আমরা এখানে একদম প্রথমবারের মতো এসেছি, সিলেটের আগেও অনেকবার এসেছি এবং ইনশাআল্লাহ আরো অনেকবার আসবো। সবাইকে মনে করিয়ে দিতে চাই সবাই আমার পেজ রেজা আলম স্টাইরিতে লাইক ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেল রেজা আলম স্টাইরি সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন তো ওইখানে কি দেখা যায়। দূরে একটা বাড়ি দেখা হ্যাঁ, দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে। একটা ফ্ল্যাগ লাগানো। কিসের ফ্ল্যাগ লাগানো? এই যে কোন কাপড়ে হতে পারে, হ্যাঁ রাইট। সামনে তো তোমার ব্রাজিল আর আর্জেন্টিনার ফ্ল্যাগ থাকে। একটু পরে সন্ধ্যা নামবে, আরো কিছুটা সময় বাকি আছে, এই সময়টাকে আমি কাজে লাগাবো, পুরোটা রিসর্ট ঘুরে দেখাবো। আরেকটা জিনিস বলবো, কিন্তু ওহো আমার ফুলটাতে পড়ে যাচ্ছে, জবা ফুল, লাল জবা, রক্ত জবা।
অনেক কিছু বাকি আছে এখনো শুকতারা ন্যাচারাল রিট্রিটে দেখানোর। সব ব্লগস কিন্তু রেজা নামে আপলোড হয়ে যাবে এবং আপনাদের ওয়ান বাই ওয়ান দেখতে হবে এবং আমার পোস্টগুলোতে লাইক কমেন্ট করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি রেজা বিদায় নিচ্ছি সাঁঝের মায়া থেকে। আল্লাহ হাফেজ।